আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। তো আমি আপনাদের আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, সেটি হচ্ছে ব্যাটারি চালিত ড্রিল মেশিন। তো আজকে আমি আপনাদের যে ব্যাটারি চালিত ড্রিল মেশিনগুলো দেখাবো, তার ভিতরে থাকছে আজকে আপনার ওয়াল সিদ্ধ করার জন্য আপনার ব্যাটারি চালিত ড্রিল মেশিন। তো এর আগে কিন্তু অনেকগুলো আপনাদের ড্রিল মেশিন, ব্যাটারি চালিত ড্রিল মেশিন দেখিয়েছি, যেটা দিয়ে আপনারা হয়তো অনেকে ওয়াল সিদ্ধি করতে পারেন নাই বা ওয়াল সিদ্ধি করার অপশন ছিল না। তো আজকে যে ড্রিল মেশিন গুলো দেখাবো, তার ভিতরে একটি মেশিন আছে যেটা দিয়ে আপনি ওয়াল সিদ্ধি করতে পারবেন। তো আজকে কিন্তু আপনাদের অনেক ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটির ড্রিল মেশিন গুলো দেখাবো। যারা ভালো মানে ব্যাটারি চালিত চার্জার ড্রিল মেশিন চান, তারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। তো চলুন দেরি না করে আমরা এখন সেই প্রোডাক্টগুলো দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কিছু ব্যাটারি চালিত ড্রিল মেশিন রয়েছে। তো আমি আপনাদের এখন একটি একটি করে দেখাবো আর প্রাইসগুলো বলে দিব। তো সাথে কি কি আছে সেগুলো আপনি দেখতে পারবেন। তো চলুন প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি, যেটা হলো আপনার ক্যাস্ট্রল ব্র্যান্ডের। তো এটি হলো ক্যাস্ট্রল ব্র্যান্ড। এটি ভোল্ট হচ্ছে 12 ভোল্টের একটি চার্জার ড্রিল। দেখেন এখানে খোলার সাথে সাথে কিন্তু আপনার প্রথমে একটা উপরে ম্যানুয়ালি বই দেখতে পাবেন। তো এটা কোনো কাজের না। তো সাথে কিন্তু আপনার অনেকগুলো টুলসও পাবেন। দেখেন এখানে কিন্তু আপনার কিছু টুলস দেওয়া আছে, ড্রিল বিট, স্টার বিট, প্লাস মাইনাস, কিছু আপনার গুটি, আবার একটা যে আপনার আঁকা বাঁকা করে নাট খোলার জন্য লাগানোর জন্য। তো এখানেও এটা দেওয়া আছে। সাথে কিন্তু আপনি কিছু টুলস পাবেন। তো এটা কিন্তু আপনার 12 ভোল্টের ভিতরে অনেক ভালো মানের একটি চার্জার ড্রিল। দেখেন অনেক সুন্দর, ক্যাস্ট্রল ব্র্যান্ড। আবার এটার ভিতরে আপনার চার্জিং দেখার অপশন আছে, যে কত পার্সেন্ট চার্জ আছে দেখেন এখানে দেখতে পারবেন। এখানে আপনার যখন একবার চার্জ কমে যাবে তখন আপনি যে রেড সিঙ্গেল দিবে। আর ফুল থাকলে, এখন যেহেতু চার্জ ফুল আছে, এখন সবুজ বাতি জ্বলতেছে। তো এখানেও সামনে কিন্তু এলইডি দেওয়া থাকে। আমি আপনাদের এর আগেও বলছিলাম যে দামি হোক কম দামি হোক, সবগুলোর ভিতরে সামনে এলইডি লাইট দেওয়া থাকে। তো এটার সাথে কিন্তু আপনারা কিছু টুলস পাবেন, সাথে 3টি ব্যাটারি পাবেন। এর আগে যেগুলো আপনাদের ব্যাটারি এক্সট্রা দেওয়া আছে আর একটি সাথে লাগানো আছে। তো আপনার মোট 3টি ব্যাটারি, একটি চার্জার, সাথে আর কিছু টুলস। তো আপনারা এই ক্যাস্ট্রল ব্র্যান্ডের এই 12 ভোল্টের চার্জার বিলটি পাচ্ছেন মাত্র 4000 টাকায়। তো যারা টুল সহকারে 3টি ব্যাটারি, যাদের আপনার চার্জের ব্যাকআপটা বেশি প্রয়োজন, যাদের একটু আপনার কাজ বেশি হয়, তখন কিন্তু তাদের চার্জের ব্যাকআপটা বেশি। অনেক সময় অনেক এলাকায় কারেন্টের প্রবলেম থাকে, বিদ্যুৎ সমস্যা, তখন কিন্তু আপনাদের চার্জের ব্যাকআপটা বেশি প্রয়োজন হয়। তো তারা এই ড্রিল মেশিনটি নিতে পারেন। তো এই ড্রিল মেশিনের সাথে 3টা ব্যাটারি, একটি চার্জার, আর সাথে কিছু টুলস পাবেন। তো এটির প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আপনার স্ক্রিনে যে নাম্বার রয়েছে, এই স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করবেন না। আর অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হলে সেক্ষেত্রে কিন্তু আমজাদ মেশিনারিজ দায়ী থাকবে না। আর আমরা কিন্তু প্রোডাক্ট অর্ডার করার নিয়ম হচ্ছে যে আপনি মাত্র 300 টাকা অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকাটা আপনি কুরিয়ারে পেমেন্ট করে দিবেন। আপনি বাকি টাকাটা আপনি এখানে মেশিন যখন যাবে, আপনি খুলে দেখবেন যে আপনি যে মেশিনটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা, মেশিনটি ওকে আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, সবকিছু দেখে শুনে খুলে তারপরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। আর একটা বিষয় হলো যে অনেকে আবার কিন্তু প্রশ্ন করেন যে ভাই মেশিন কোনো প্রবলেম থাকলে আমি সেটা রিটার্ন করবো কিভাবে। আপনি আবার সুন্দরবন কুরিয়ার মাধ্যমে বা যে কোনো কুরিয়ারতে আপনি নেবেন, সেই কুরিয়ারের মাধ্যমে আপনি আবার প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। আর আমাদের রিটার্ন করার কোনো আপনার দিন নাই, যে আপনার 7 দিনের ভিতরে বা 15 দিনের ভিতরে প্রোডাক্ট রিটার্ন করতে হবে, এরকম কোনো দিন ধার্য করা নেই। আপনার যেদিন খুশি সেদিনই প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। আর টাকাও রিটার্ন নিতে পারবেন, বা চাইলে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। দেখাবো ভালো একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে আপনার, এটির মডেল হচ্ছে কিন্তু আপনার এডিজে, দেখেন Z12। আর এটা মডেল বলার কারণ হচ্ছে এটা কিন্তু আপনার 12 ভোল্টের ভিতরে আরো অনেকগুলো চার্জার ডিল রয়েছে ডিসিকে ব্র্যান্ডের। তো সেগুলো হয়তো আমি আপনাদের দেখাই নাই। তো এই জন্য মূলত আমি মডেল বলে দিছি। বা আপনি যদি মডেলও না বলতে পারেন, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটির শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তখন আমরা প্রাইস বলে দিব, বা আমাদের প্রাইস যদি আপডেট হয় সেটাও আপনি ফোন দিয়ে জেনে নেবেন। কারণ দেখা যায় অনেক সময় অনেকে মডেল বলেন না।
তখন কিন্তু আমাদের সমস্যা হয়। এই জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে এটার স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমরা প্রাইসগুলো বলে দিব। তো এটা আমি আপনাদের এখন আনবক্স করে দেখাবো। দেখেন এটার ভিতরে কিন্তু আপনারা একটা বই পাবেন, এটার ভিতরে একটা স্টার বিট দেওয়া আছে বইয়ের ভিতরে, এটার ভিতরে আপনার ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে। আরেকটা বিষয় বলে দিই, আমাদের কাছ থেকে যত প্রোডাক্ট কিনবেন, আপনি যে কোনো মেশিনারিজ কিনেন, দামি হোক কম দামি হোক, প্রতিটি প্রোডাক্টেরই সার্ভিস ওয়ারেন্টি থাকে। কোম্পানি দেয় 1 বছর বা 2 বছর। তা আমাদের এখান থেকে ক্রয় করলে আপনারা যতদিন প্রোডাক্ট থাকবে ততদিনই আপনার সার্ভিস ফ্রি পাবেন। তো এটি দেখেন অনেক সুন্দর একটি ড্রিল মেশিন, এটাও কিন্তু আপনার চার্জের অপশন দেখতে পারবেন। এই যে এখানে এখানে দেখেন এই যে চার্জের অপশন দেওয়া আছে, আর এটা ব্যাটারি চার্জ কম আছে এই জন্য কিন্তু আপনার লো দেখাচ্ছে, যে দেখেন শুধু রেড সিঙ্গেল দেখাচ্ছে। আর এটা মূলত ব্র্যান্ড হচ্ছে কিন্তু ডিসিকে, দেখেন এখানে খোদাই করে লেখা আছে ডিসিকে ব্র্যান্ডের নাম, এখানে খোদাই করে লেখা আছে। আর অনেক সুন্দর, এই যে দেখেন এই সাইডেও কিন্তু আপনার মডেল নাম্বার ভোল্ট সবকিছু পাবেন, এখানে ব্র্যান্ডের নাম দেওয়া আছে, এখানে এই যে দেখেন মডেল নাম্বার দেওয়া আছে। আর এই যে নিচে ছোট করে লেখা আছে ভোল্ট, আর এটা কত এমএম, এগুলো কিন্তু আপনার 10 mm, যেটা আমরা 3/8 বলি। এগুলোর ভিতরে কিন্তু আপনি 300 তার উপরে ড্রিল বিট ব্যবহার করতে পারবেন না। আর অনেকে কিন্তু কাঠ লোহা ছিদ্র করেন, তো চাইলে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকে আবার যে টিনের চালে অ্যাঙ্গেলে রুপিন মারার জন্য নিতে চান, তো আমি তাদেরকে নিষেধ করব যে যারা রুপিন মারার জন্য চান তারা কিন্তু এই মেশিন দিয়ে রুপিন মারতে পারবে না, কারণ রুপিন মারার মেশিনগুলো আলাদা। আর এটা দিয়ে চাইলে আপনার অনেক কষ্ট হবে, রুপিন মারতে পারবেন না এরকম না, মারতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার একটু কষ্ট হবে, যে আপনার রুপিন মারার মেশিন দিয়ে যে দ্রুত কাজ করতে পারবেন এটা দিয়ে সেরকমভাবে পারবেন না। তো আপনারা এই ডিসিকে ব্র্যান্ডের সাথে কিন্তু আপনারা একটি অনেক হেভি চার্জার, দেখেন চার্জারটাও কিন্তু অনেক হেভি, অনেক ভালো মানের চার্জার। তো এই একটি চার্জার পাবেন, 2টি ব্যাটারি পাবেন, এটার সাথে আপনার ব্যাটারি 2টি আর একটি চার্জার। আর এই যে প্যাকেটে দেখেন একটি স্টার বিট দেওয়া আছে। তো এটার সাথে আর অন্য কোনো টুলস নাই। তো এই ডিসিকে ব্র্যান্ডের 12 ভোল্টের এই চার্জার ড্রিল মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র 5,000 টাকা। তো যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি ভিডিও কলে দেখে তারপরেও প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। বা আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের মেশিনারিজ সেল করে থাকি। তো যাই হোক, এখন আমি আপনাদের আরেকটি দেখাবো, সেটিও হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ড। তো সেটি হচ্ছে আপনার 16 ভোল্ট, দেখেন এটি কিন্তু আপনার 16 ভোল্টের একটি চার্জার ড্রিল ব্র্যান্ড ডিসিকে। এটি মডেল হচ্ছে KDJZ1602i। তো এটি কিন্তু আপনার অনেক ভালো মানের স্টার বিট। তো এই যে দেখেন এটার সাথেও কিন্তু আপনার 2টি ব্যাটারি একটি চার্জার পাবেন। আর এটাও কিন্তু অনেক সুন্দর করে। আর ডিসিকের কিন্তু বেশিরভাগ প্রোডাক্টে এখানে খোদাই করে লেখা থাকবে, ডিসিকে ব্র্যান্ডের যত প্রোডাক্ট থাকবে সবগুলোতে আপনি খোদাই করে লেখা থাকবে। দেখেন এই সাইডে খোদাই করে লেখা আছে এখানে ডিসিকে, আর এই সাইডে আপনার স্টিকারের ভিতরে লেখা আছে ডিসিকে এবং মডেল নাম্বার বোল্ট কত এমএম সবকিছু ডিটেলস লেখা আছে। তো এটার ভিতরে কিন্তু আপনি এই যে চার্জিং দেখার অপশন পাবেন, সামনে এলইডি পাবেন। আর এটাও কিন্তু আপনার 10 mm। তো এটার বিশেষত্ব হচ্ছে এই যে দেখেন সামনে, আমি একটু আপনাদের দেখাই। এই দেখেন এখানে কিন্তু আপনার নর্মাল অপশন, যেটা আমরা বুঝি যে আপনার করার জন্য, কাঠ বা লোহা সিদ্ধি করার জন্য। আর এই যে এখানে দেখেন আরেকটা অপশন হাতুড়ের মতো দেওয়া আছে, এটা হলো হ্যামার অপশন। তো এটা দিয়ে আপনারা কিন্তু ওয়ালও সিদ্ধি করতে পারবেন। অনেকে বলে যে এইটা হ্যামার অপশন, তো যারা বলে তাদের কোনো এই সম্বন্ধে ধারণা নাই, বা ধারণা না থাকার কারণে কিন্তু তারা বলে। কারণ অনেকে আছে যে শুধু প্রোডাক্ট সেল করে, সার্ভিস করে না। আমরা প্রোডাক্ট সেলও করি, সার্ভিসও করি, এই জন্য আসলে আমরা প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন বা কোনটা কী কাজ আমরা ডিটেলস বলতে পারি। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমাদের অভিজ্ঞতাটা অনেক, এই জন্য আমরা সব কিছু ডিটেলস আপনাদেরকে বলে বোঝাতে পারি। তারপরে যদি কোনোটা মিস্টেক হয়ে যায় আপনারা ফোন দিয়ে জানতে পারবেন। তো অনেকে এটা বলে যে হ্যামার নর্মাল অপশন, কিন্তু এটা হ্যামার নর্মাল অপশন না, এটা হলো আপনার হাইলো করার অপশন, আপনার স্পিড কম বেশি করার। এই যে দেখেন এটা কিন্তু এখন একবারে স্লো ঘুরতেছে, স্পিড কম। আমি যখন এটাই দিব দেখেন অনেক স্পিডে ঘুরতেছে, এটা হলো হাইলো করার অপশন। আর যারা আপনারা ওয়াল সিদ্ধি করার অপশন চান, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু আপনার ওয়াল সিদ্ধি করার অপশন আছে। আর আগে আমি আপনাদের যেগুলো দেখাইছি ওগুলোর ভিতরে কিন্তু কোনো হ্যামার অপশন ছিল না। তো আপনি এখানে দিয়ে ওয়াল সিদ্ধি করতে পারবেন, এখানে দিয়ে আপনার কার্টুন সিদ্ধি করতে পারবেন। আর এই অপশনগুলো দিয়ে আপনারা স্ক্রু খুলবেন, লাগাবেন। হ্যাঁ, তো যারা এই ডিসিকে ব্র্যান্ডের 16 ভোল্টের হাই কোয়ালিটির চার্জার ড্রিল মেশিনটি নিতে চান, তারা স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আর ডিসিকে ব্র্যান্ডের 16 ভোল্টের চার্জার ড্রিল মেশিনের প্রাইস হচ্ছে মাত্র 5,500 টাকা। তো 5,500 টাকায় কিন্তু অনেক ভালো মানের হ্যামার অপশন সহ একটি ড্রিল মেশিন পাচ্ছেন।
তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আর কেউ যদি ফেসবুক পেজে দেখে থাকেন সেক্ষেত্রে আপনারা সরাসরি পেজে মেসেজ করতে পারেন। আর আমি আরেকটা বলে দিই যে কেউ কিন্তু ফেসবুক পেজ হলে কমেন্টস বক্সে বা আপনার ইউটিউবেরও কমেন্টসে কেউ প্রোডাক্ট অর্ডার করবেন না। আর সেক্ষেত্রে কিন্তু কেউ যদি প্রতারিত হন আমরা কিন্তু এটা দায়ভার নিব না। এখন আমি আপনাদের দেখাবো মাকুতি ব্র্যান্ড। তো এটি কিন্তু আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে মাকুতি। এটি হলো আপনার 16 ভোল্ট, যেখানে এখানে মডেল নাম্বার দেওয়া আছে CD027, এটা হচ্ছে মডেল। আর এটি মূলত হচ্ছে 16 ভোল্টের একটি। তো এটাও দেখেন বক্সের উপরেও কিন্তু লেখা থাকবে খোদাই করে আপনার মাকুতি ব্র্যান্ডের নাম। তো এটি খোলার সাথে সাথে আপনারা একটি কার্ড দেওয়া থাকে। আমি কিন্তু আপনাদের থেকে প্রোডাক্ট সংগ্রহ করলে আপনার যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিসটা পাবেন। তো এখানে দেখেন এটার ভিতরে আপনার একটি স্টার বিট দেওয়া আছে। আর এটাও কিন্তু আপনার অনেক ভালো মানের একটি ড্রিল, অনেক হাই কোয়ালিটির ড্রিল। তো যারা এই প্রোডাক্টটি নিতে চান নিতে পারেন। তো এটার সাথেও কিন্তু আপনার অনেক হাই কোয়ালিটির একটি চার্জার পাবেন, যেহেতু এগুলো দামি মেশিন। তো দামি মেশিনের সাথে বেশিরভাগই চার্জারগুলো এই টাইপের হয়। তো এটার সাথেও কিন্তু আপনারা দুইটি ব্যাটারি দেখেন, ব্যাটারিগুলোও কিন্তু অনেক হেভি, এবং এটা হলো আপনার 16 ভোল্ট, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো এখানেও এটা আপনার দুইটি ব্যাটারি পাবেন, একটি চার্জার পাবেন। তো যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তার এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। মাকুতি ব্র্যান্ডের 16 ভোল্ট চার্জার ডিলের প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। এটা কিন্তু আপনার চার্জিংয়ের অপশন দেওয়া আছে, যে এখানে দেখেন হাইলো করে দেখতে পারবেন। আর এটা কিন্তু আপনার মাকুতি ব্র্যান্ড, এটা আপনি খোদাই করে লেখা থাকবে এখানে মেশিনের গায়ে, এখানে খোদাই করে লেখা আছে। আর এই সাইডেও আপনার স্টিকারে দেওয়া আছে ব্র্যান্ডের নাম। তো এখন আমি আপনাদের যেটি দেখাবো সেটি আরেকটি আছে যে মাকুতি ব্র্যান্ডের। এটি হচ্ছে আপনার 20 ভোল্টের একটি চার্জার ডিল। এটির মডেল হচ্ছে CD127, আগেটা ছিল 027, এটা হচ্ছে আপনার 127। কেউ কিন্তু মডেলে ভুল করবেন না। আর বিশেষ করে আরেকটা বিষয় আমি আপনাদের বলে দিই, যদি আপনাদের কোনো রকম বুঝতে সমস্যা হয় কোনো বিষয়, আপনার স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনার ডিটেলস জানতে পারবেন, অথবা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু আপনারা ফোন দিয়ে প্রাইসটা আবার জেনে নেবেন, কারণ দেখা যায় অনেক সময় প্রাইসটা কিন্তু হাফ ডাউন হয়। তো সেক্ষেত্রে আপনার ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। তো এটি আপনাদের এখন আনবক্স করে দেখাবো। দেখেন এখানেও কিন্তু একটা বক্সের গায়ে অনেক সুন্দর করে লেখা আছে মাকুতি। এটাও কিন্তু বক্সের উপরে খোদাই করে লেখা আছে মাকুতি ব্র্যান্ডের নাম। তো এটাও আপনার আনবক্স করার সাথে সাথে উপরে একটি বই দেখতে পারবেন। তো এই বইয়ের ভিতরে ওয়ারেন্টি কার্ড আর একটি স্টার বিট দেওয়া আছে। তো এটা কিন্তু আপনার 20 ভোল্ট। তো 20 ভোল্ট হলো এটা কিন্তু আপনার ম্যাক্স। এটা ম্যাক্স বলতে এটা কিছু কিছু দেখবেন যে আপনারা যখন একটা ফোন কিনতে যান, যে আইফোন 14 Pro Max, এরকম ম্যাক্স মানে কি হয়তো আপডেট করে যখন, তখন এটা আপনার হয়তো এক্সট্রাভাবে এরকম টাইটেল দেওয়া হয়। তো এটাও কিন্তু আপনার মাকুতি ব্র্যান্ড, কিন্তু এটা হলো আপনার 20 ভোল্ট, এটা হলো আপনার ম্যাক্স, অনেক ভালো। তো এটা এগুলোর ভিতরে কিন্তু আবার হ্যামার অপশন নাই। আগের যেটা আমি আপনাদের দেখাইছিলাম ডিসিকে 16 ভোল্ট, ওটার ভিতরে হ্যামার অপশন ছিল, কিন্তু এগুলোর ভিতরে কিন্তু কোনো হ্যামার অপশন নাই। অনেকে আমার প্রশ্ন করতে পারেন যে ভাই এগুলো দিয়ে ওয়াল সিদ্ধি করা যাবে? না, এগুলো দিয়ে ওয়াল সিদ্ধি করা যাবে না। আপনি চাইলে করতে পারেন, কিন্তু অনেক কষ্ট হবে। কিন্তু যেহেতু এটা হ্যামার অপশন নাই, এই যে এখানে দেখেন এখানে কিন্তু আপনি কাঠ ফাঁস সিদ্ধি করার জন্য অপশন দেওয়া আছে, আর স্ক্রু খোলানো লাগানোর জন্য অপশনগুলো আছে। এটার ভিতরে কিন্তু কোনো হ্যামার অপশন নাই। আর এখানে যেটা আপনার যে হাইলোর অপশন, এটা প্রতিটি চার্জার দিলেই থাকে, কম দামি দামি 99% কোম্পানিতেই দেওয়া থাকে, হয়তো দু একটা কোম্পানিতে অনেক সময় হাইলো অপশনটা থাকে না। তো আপনারা কিন্তু এই যে এটার ভিতরে আবার যে চার্জিং, ব্যাটারি চার্জিং অপশন, এটা কিন্তু নাই। আপনি যে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে এটা আপনি দেখতে পারবেন না। বাকি সব ঠিক আছে, এখানে সামনে এলইডি দেওয়া আছে, লেফট লাইট। তো অনেক সুন্দর একটি চার্জার ডিল। তো এটির সাথেও কিন্তু আপনারা দুইটি ব্যাটারি, একটি চার্জার, মানে বলছি যে যেগুলো high quality চার্জার, বেশি heavy চার্জ, 20 ভোল্টের ভিতরে করতে চান, তারা এই ৳6500 মাকুতি ব্র্যান্ডের 20 ভোল্টের এই চার্জার ড্রিল মেশিনটি পাচ্ছেন। তো যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করবেন না। আর অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হলে সেক্ষেত্রে কিন্তু আমজাদ মেশিনারিজ দায়ী থাকবে না। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের মেশিনারিজ, যেরকম ড্রিল, গ্যানিং, সব ধরনের মেশিনারিজে আমরা সেল প্লাস সার্ভিস করে থাকি। তো আপনারা আপনাদের ব্যবহৃত পুরাতন মেশিনগুলো চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস করায় নিতে পারবেন।
এবং নতুন কোনো মেশিন প্রয়োজন হলে সেটাও নিতে পারবেন। আপনাদের যদি কোনো পছন্দের ব্র্যান্ড থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনারা পিকচার পাঠিয়ে দিবেন। আমাদের কাছে যদি থাকে ইনশাল্লাহ আমরা সেটা দিব, না থাকলেও হয়তো আমরা আপনাকে প্রাইস সাজেস্ট করে দিব বা কোনটা আপনি নেবেন বা প্রাইসও বলে দিব। অনেক সময় আছে যে অনলাইনে দেখায় একটা দেয় আর একটা, আবার অনলাইনে কিন্তু বেশিরভাগই প্রাইসগুলো কিন্তু আপনার অনেকে কম বলে, পরবর্তীতে ফোন দিয়ে বলে যে ভাই হ্যাঁ প্রাইস বাড়ছে, বা দেখা যায় আপনার দেখায় একটা দেয় আর একটা, এরকম হয়। তা আমাদের এখানে এগুলো নাই। আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করবেন আমরা সেটাই পাঠাবো। পাঠানোর পরে আপনি প্রোডাক্ট দেখে খুলে চেক করে তারপরে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের এখান থেকে যারাই প্রোডাক্ট ক্রয় করছে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবে না যে আমরা প্রোডাক্ট দেখাইছি একটা দিছি আর একটা, এরকম কেউ বলতে পারবে না। আর আমাদের এখানে কিন্তু কিছু অপশন রয়েছে, যে আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনার প্রোডাক্টটা কোনো প্রয়োজন না হয়, আপনি ব্যবহার না করে থাকেন, অনেকে আছে যে মনের শখে প্রোডাক্ট কিনে, কেনার পর হয়তো তার কোনো প্রয়োজন হয় না, সে রিটার্ন দিতে চায়। তো রিটার্ন দেওয়ার অপশন অনেকের দেওয়া থাকে ১ সপ্তাহ ১৫ দিন এরকম অপশন থাকে। তো আমাদের কোনো অপশন নাই। আপনার ৬ মাস ১ বছর পরেও আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। রিটার্ন করে টাকাও রিটার্ন নিতে পারবেন এবং অন্য কোনো প্রোডাক্টও নিতে পারবেন। আর প্রোডাক্টটি কেউ ইউজ করতে পারবে না। যে রিটার্ন দিতে ইচ্ছুক সে কখনো প্রোডাক্টটা ব্যবহার করবেন না। আপনারা অবশ্যই অনেকেই জানেন যে আমরা কিন্তু ব্যবহৃত প্রোডাক্ট সেলও করি না এবং রিটার্নও নেই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।